बिस्मिल्लाह रहमान रहीम। प्रिय शिक्षार्थी बंधुरा, पालन करूँ हमारे इच्छाएं, तुम्हारा सबाई भलो आसो। हमें मोहम्मद वालिया रहमान, सहकारी अध्यापक, परिसंख्यन विभाग, बाकरा डिग्री कॉलेज, झिकरगाछ जशोर। अनलाइन क्लासेर धारावाहिकताय आबार आमरा फिरे आसलाम अनलाइन क्लासे। आज के तोमादेर साथे आलोचना करब उच्च माध्यमिक परिसंख्यन द्वितीय पत्र थेके द्वितीय अध्याय निये आलोचना करब। आमि एर आगे तोमादेर साथे विच्छिन्न द्रव्यसलोके सम्भावना फेकक संक्रांत किछु समस्या देखिएछि। आज के तुम्हारे साथे अविच्छिन्न द्रव्य चालक एर सम्भावना घनत्व फेकक नहीं आलोचना करब। तो तुम्हारा व्हाइट बोर्ड दिखे लक्ष्य कर देखते सम्भावना घनत्व सम्भावना घनत्व अपेक्षक संक्रांत समस्या ये हमें तुम्हारे साथ आलोचना करब। तो ये सम्भावना घनत्व अपेक्षक संक्रांत समस्या करते जे प्रथमत इंटीग्रेशन सम्पर्क धारणा नीते हैं। इंटीग्रेशन ये तुम्हारे साथ सामान्य किस आलोचना करो। आज के एक विस्तारित आलोचना करब जो सम्भावना घनत्व अपेक्षक संक्रांत जो समस्या थाकबे से समस्यागुलो कीभावे इंटीग्रेशन माध्यम समाधान करते। तो आसो इंटीग्रेशन किस नियम विधि आछे आमरा एकटु देखी। एक नम्बर जो विधिटा आछे जो इंटीग्रेशन एक्स टू दि पावर एन डिएक्स एटा थाके एर सूत्रटी होबे तोमरा देखो जो एक्स एर पावर आछे एन एई पावर एक बृद्धि पाबे अर्थात एभावे होबे उपरे होबे एक्स टू दि पावर एन प्लस वन और नीचे ओई पुरो पावर टी चले जाबे। द्वितीय जो विषय शुधुमात्र इंटीग्रेशन एक्स डिएक्स थाके देखो बंधुरा एखाने पावर किछु नेई माने आमरा वन मने करते पारि। ताहले प्रथम जे नियमटा आमि दिएछि सेई नियम अनुसारे एक्स एर पावर जा थाकबे तार थेके एक बृद्धि पाबे। ताहले आमादेर हबे एक्स एर पावर वन प्लस वन बाई वन प्लस वन अर्थात हमें सरकारी भाव लिखते एक्स स्क्वायर बाय टू। तीन नम्बर नियम शुधुमात्र डिएक्स एटा जो थे तब से क्षेत्र में ख्याल रखते हैं जो हमें एक्सर सपेक्षे इंडिकेशन कर शुधुमात्र एक्स एटा कोनो इंडिकेशन प्राथमिक विधि विधान। एरपर जो विषय जो इंटीग्रेशन साथे साथ रेंज थे अर्थात सीमा थे तब से क्षेत्र में समाधान क्यों करब से देख। आसो देखीजे जी इंटीग्रेशन साथ रेंज थे अर्थात इंटीग्रेशन एक्स टू दि पावर एन डिएक्स पावर ए एवं बी अर्थात निम्न सीमा ए एवं उच्च सीमा बी एटा जो थे तेल प्रथम जे काजटी करते हैं जे हमें प्रथम इंटीग्रेशन काज करते हैं एक्स टू दि पावर एन ठीक आगे मत पावर जा बृद्धि पा एन प्लस वन एवं उभय पक्षे एक थार्ड ब्रैकेट दिए हमें लिखते ए एवं बी अर्थात निम्न सीमा नीचे थको उच्च सीमा ऊपर थक इंटीग्रेशन करारे के रेंज बसाते अर्थात सीमा बसाते हैं। तो प्रथमत एक्सर परिवर्ते उच्च सीमा बसाते हैं और परवर्ती एक्सर परिवर्ते निम्न सीमा बसा। तो रखम एक्सर जगह बी पावर जाता वही जाए। तो एखे एक कथा बोली बंधुरा
আমরা যখন উচ্চ সীমা বসাবো x এর পরিবর্তে বসাবো এবং যখন নিম্ন সীমা বসাবো তখন x এর পরিবর্তে বসাবো এখানে নিয়ম হলো যে উচ্চ সীমা বসানোর পরে একটি মাস্কের মাইনাস চিহ্ন দিয়ে পরবর্তীতে নিম্ন সীমা বসাতে হবে n প্লাস এই বিষয়টি খেয়াল রেখে আমাদেরকে ইন্টিগ্রেশন সংক্রান্ত সমস্যা আমরা সমাধান করতে পারবো আসো বন্ধুরা আমরা একটি সমস্যা নিয়ে আমরা আলোচনা করি কিভাবে আমরা সেটাকে সমাধান করতে পারি আমরা যদি একটি উদাহরণ এভাবে কল্পনা করি যে f of x সমান সমান 3x স্কয়ার x এর রেঞ্জ বলা আছে 0 থেকে 1 অর্থাৎ 0 ইজ লেস দ্যান অর ইজ ইকুয়াল টু s ইজ লেস দ্যান অর ইজ ইকুয়াল টু 1 সমান সমান শূন্য অন্যথায় অর্থাৎ এই ফাংশনটা বৈধ হবে এই সীমার ভিতরে এই সীমার বাইরে গেলে ফাংশনটার মান আমাদের হবে শূন্য এই কারণে আমাদের এখানে সমস্যা শূন্য অন্যথায় কথা লেখা আছে এটাই প্রশ্নে লেখা থাকে মূলত এটার কোনো কার্যকরিতা নাই শুধুমাত্র বলা হচ্ছে যে এই সীমার বাইরে গেলে মান ফাংশনের মান শূন্য হবে মূলত আমাদের এই সীমানা নিয়েই আলোচনা এই এই অঙ্কের জন্য এই সীমা আমাদেরকে খেয়াল রাখতে হবে এই সীমার ভিতর দিয়ে আমাদের অঙ্কটা করতে হবে অঙ্কটা করার চেষ্টা করতে হবে তো প্রশ্নটি এভাবে হতে পারে যে এফ অফ এক্স একটি সম্ভাবনা ঘনত্ব বিক্ষোভ এভাবে যদি একটি প্রশ্ন থাকে অতে আমরা বলতে পারি যে এফ অফ এক্স একটি সম্ভাবনা ঘনত্ব কিনা যাচাই করো এবং খাতে আমরা এভাবে একটি প্রশ্ন নিতে পারি যে প্রবাবিলিটি অফ জিরো ইজ লেস দ্যান এক্স ইজ লেস দ্যান ইকুয়াল টু আমরা দিতে পারি এখানে আমরা মান দিতে পারি যে সমান সমান কত অর্থাৎ এক্স এর মান যে শূন্য থেকে এক এর মধ্যে থাকবে তার সম্ভাবনা কত তাহলে আমরা প্রথম কয়েল সমাধান করার চেষ্টা করি তো আমি এর আগে তোমাদের সাথে যখন সম্ভাবনা ঘনত্ব আলোচনা করছিলাম সম্ভাবনা ঘনত্ব সংজ্ঞা বলছিলাম তখন এটা বলছিলাম যে এফ অফ এক্স একটি সম্ভাবনা ঘনত্ব অপেক্ষক হবে যদি ভরা নিচের শর্ত দুটি মিলে চলে সেই শর্ত দুটির একটি শর্ত ছিল তোমাদের বিষয়ে মনে আছে যে এফ অফ এক্স ইজ গ্রেটার দ্যান অর ইজ ইকুয়াল টু জিরো এবং এফ অফ এক্স ইন্টিগ্রেশন এফ অফ এক্স ডিএক্স মান হবে অর্থাৎ ওই সম্ভাবনা ঘনত্ব সূত্রকে বা পিডিএফ আমরা বলতে পারি প্রবাবিলিটি ডেন্সিটি ফাংশন এই সম্ভাবনা ঘনত্ব সূত্রকে যদি আমরা নিম্ন সীমা থেকে উচ্চ সীমা পর্যন্ত ইন্টিগ্রেশন করি তাহলে তার মান কত হবে অন এটি যদি হয় তাহলে আমরা বলতে পারবো যে প্রদত্ত যে ফাংশনটি আছে এটি একটি যথার্থ সম্ভাবনা ঘনত্ব ফাংশন বা সম্ভাবনা ঘনত্ব সূত্রক হবে আর প্রথম শর্ত মানতে হবে প্রথম শর্ত অবশ্যই স্যাটিসফাইড হতে হবে তো আমরা এখানে দেখি আসলে এক্স এর যে কোনো মান বসাই না কেন কোনো অবস্থায় তার মান শূন্য এর নিচে আসবে না সর্বনিম্ন শূন্য হবে অন্যথায় শূন্য বড়ই হবে তাহলে এই প্রথম শর্তটি মোটামুটি সব সম্ভাবনা ঘনত্ব আপেক্ষিকই সাধারণত সমর্থন করে তো এক্ষেত্রে অবশ্যই যেহেতু এফ অফ এক্স সমস্যা 3x স্কয়ার আছে তো এক্স এর যে কোনো মান আমরা দিই না কেন অবশ্যই এই ফাংশনের মান কখনোই শূন্য এর নিচে নামবে না শূন্য অবশ্যই উপরে হবে শুধুমাত্র দুই নম্বর কন্ডিশন আমাদেরকে প্রমাণ করে দেখতে হবে যে এই শর্তটা প্রদত্ত যে সম্ভাবনা ঘনত্ব সংখ্যা আছে এটি সমর্থন করে আমরা দেখি তো আমরা এভাবে করতে পারি সমাধান সমাধান দেওয়া আছে
एफ ऑफ एक्स वन समान 3x2 सम्भावना घनत्व হলে ইন্টিগ্রেশন এ টু বি এফ অফ এক্স ডিএক্স সমান 1 হবে। এটা আমরা প্রথমত লিখে নেব যে আসলে এফ অফ এক্স কে সম্ভাবনা ঘনত্ব আমরা কখন বলতে পারবো, যদি ইন্টিগ্রেশন এফ অফ এক্স ডিএক্স সমান 1 হয়, অর্থাৎ নিম্ন সীমা থেকে উচ্চ সীমা পর্যন্ত ইন্টিগ্রেশন করলে যদি 1 হয় তাহলে আমরা অবশ্যই বলতে পারবো যে এটি একটি সম্ভাবনা ঘনত্ব সূচক। शुरू कर इंटीग्रेशन ए टू बी एफ ऑफ एक्स डीएक्स समान समान अब प्रदत्त जो अंकटी दिया आखने एर परिवर्ते आसबे जीरो एवं बीर परिवर्ते आसबे वन निम्न सीमा नीचे और उच्च सीमा ऊपर एफ ऑफ एक्स एर परिवर्तन आसबे एफ ऑफ एक्स एर परिवर्तन आसबे 3x2 आशेपाशे डीएक्स थाकबे इंटीग्रेशन चिन्हटी थाकलेई डीएक्स थाकबे एवं जखन आमरा इंटीग्रेशने काज करब इंटीग्रेशने काज शेष होलेई किन्तु ओई इंटीग्रेशनेर चिन्ह एवं डीएक्स चिन्ह कोरेई थाकबे ना। तो आमरा एकटु आगे जे नियम आलोचना करलाम इंटीग्रेशन जो नियम तो प्रथम तो थ्री ध्रुव ये इंटीग्रेशन आगे नहीं आसि और बाकीगुलो जे भाव आगे बंधुरा देखो इंटीग्रेशन जो नियम हम बोलने एक्सर पावर दुई आर्था एक्सर पावर जा बृद्धि पा जो इंटीग्रेशन करी तो एक्सर पावर आई इंटीग्रेशन कर पावर एक बृद्धि पा तो दुई और एक तीन वही तीन ही भग्नांश हारे चले पशे ब्रैकेट दिए दीब एवं नीचे थको उच्च निम्न सीमा एवं ऊपर थकबे उच्च सीमा एन रेंज बसाते हैं तो रेंज बसान नियम टा कि आगे प्रथम एक्सर परिवर्तन उच्च सीमा बसा এবং পরবর্তীতে এক্স এর পরিবর্তে নিম্ন সীমা বসাবো। তো এক্স এর পরিবর্তে উচ্চ সীমা অর্থাৎ উচ্চ সীমা আছে 1 তাহলে এক্স এর পরিবর্তে 1 বসানো হবে 1 to the power 3/3 এবং হচ্ছে নিম্ন সীমা বসানোর আগে অবশ্যই একটি মাইনাস চিহ্ন আমরা ব্যবহার করব তাহলে হবে 0 to the power 3/3। এখন আমরা দেখি এটিকে আমরা সাধারণ সরলের নিয়মে করব 1 এর পর 3 অর্থাৎ 1 যতবারই আমরা গুণ করি না কেন 1 হবে তাহলে 1/3 - 0/3। আমরা এখানে চলে আসি সমান সমান 3 × 1/3 - 0/সামথিং অর্থাৎ 0/সামথিং হলে আমরা জানি সেটার মান 0। এখন আমরা এটা করতে পারি যে 1/3 থেকে 0 বাদ দিলে 1/3 হয় কারণ কোনো কিছু থেকে শূন্য বাদ বা শূন্য যোগ করলে তার ফলাফল কোনো পরিবর্তন আসে না তাহলে মূলত আমাদের ফলাফল হবে 3 × 1/3। এটাকে আমরা যদি গুণ করি তাহলে এইভাবে এটা উপরে আছে 3 এবং এটা নিচে 3 কেটে আমরা অল লিখতে পারি। তাহলে আমরা দেখলাম যে সর্বশেষ কিন্তু আমরা এটি দেখাতে সমর্থ হলাম যে অতএব ইন্টিগ্রেশন এ টু বি এফ অফ এক্স ডিএক্স আমরা সমান সমান 1 দেখাতে পারলাম। তো যেহেতু আমাদের এই কন্ডিশনটি এখানে সমর্থনকারী প্রদত্ত সম্ভাবনা ঘনত্ব সূত্রটি
तो हमें अवश्य बोलते प्रदत्त जो फांगशन दिया अवश्य से सम्भवना घन फांगशन जेहेतु हमें मंत्य करते जेहेतु इंटीग्रेशन ए टू बी एफ अफ एक्स डी एक्स समान समान वन सूतरा प्रदत्त फांगशनटी सम्भावना घनत्व फांगशन कयर उत्तर करब तो कयर उत्तर कर समय कंडिशन बार बार ख्याल रखते हैं संगे आलोचना कर समय कंडिशन बार बार आस बार बार प्रयोग करते हैं ये हमें स्मरण रखते हैं ये को फांगशन सम्भावना घनत्व अपेक्षक क्या से जाचाई करते नियम कर पर अंकटी खाते खाते The probability of zero is less than or is equal to one. এটা সমান হবে যে এই ফাংশনে এখানে x এর মান নিম্ন সীমা আছে 0 এবং উচ্চ সীমা আছে 1 এবং x এর ফাংশন হবে dx. এটা 0 to 1 f of x এর মান আমরা জানি যে 3 x স্কয়ার dx যেহেতু f of x এর মান 3x স্কয়ার আছে ঠিক একই ভাবে আমরা সমাধান করব 3 কনস্ট্যান্ট হিসেবে আগে চলে আসবে বাকিটা যা আছে তাই থাকবে এখানে আমাদের ইন্টিগ্রেশন করে যদি x এর পাওয়ার 2 আছে এটা এক বৃদ্ধি হবে 2 এর 1 3 বাই 3 চার ব্র্যাকেট দিয়ে দেব আমরা উচ্চ সীমা উপরে নিম্ন সীমা নিচে একই ভাবে এখন আমরা সীমা বসাবো তো x এর পরিবর্তে যদি আমরা 1 বসাই উচ্চ সীমাতে 1 টু দি পাওয়ার 3 অর্থাৎ 1 1 বাই 3 মাইনাস x এর পরিবর্তে 0 বসালে 0 টু দি পাওয়ার 3 মানে 0 0 বাই 3 একই ভাবে আমাদের 3 ইনটু 1 বাই 3 মাইনাস 0 বাই সামথিং অর্থাৎ 0 অর্থাৎ 3 ইনটু 1 বাই 3 অর্থাৎ 1 এক্ষেত্রে আমাদের যে x এর মান 0 থেকে 1 এর মধ্যে থাকবে তার সম্ভাবনার মান আমাদের লাগবে কত 1 অতএব আমরা বলতে পারি যে প্রবাবিলিটি অফ x ইজ লেস দ্যান 0 অর ইজ লেস দ্যান অর ইকুয়াল টু 1 অতএব আমরা এটা বলতে পারি যে প্রবাবিলিটি অফ 0 ইজ লেস দ্যান r is equal to x is less than r is equal to 1 অর্থাৎ x এর মান 0 থেকে 1 এর মধ্যে থাকবে তার সম্ভাবনা কত এটি आंसर মানে এবারে বন্ধুরা আমরা এই অধ্যায়ের যে অবিচ্ছেদ্য দ্রব্যরাশির যে সম্ভাবনা ঘনত্ব কত আছে এই ধরনের সমস্যা থাকলে আমরা এভাবেই সমাধান করব তো আমি আজকে আলোচনা এখানে শেষ করতে চাই আজকে যে সমস্যাটি ছিল আমাদের এই সমস্যাটি এখানেই আমরা শেষ করতে পারলাম আমি আশা করি তোমরা অবশ্যই আজকের এই ক্লাস থেকে উপকৃত হবে তোমরা বইয়ে দেখবে এই ধরনের উদাহরণ অনেক দেওয়া আছে শুধু সম্ভাবনার ঘনত্বটি ভিন্ন ভিন্ন থাকে নিয়ম একই এই নিয়মটি যদি আমরা আয়ত্ত করতে পারি তাহলে আমাদের এই ধরনের সমস্যা যতই আসুক না কেন আমরা সেটা সহজেই সমাধান করতে পারবো তোমরা সবাই সুন্দর থাকবে সুস্থ থাকবে এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো অনলাইন ক্লাস এখানে শেষ করছি তোমাদের সবাইকে ধন্যবাদ